Assalamu alaikum. Welcome back my another new videos. Today I will talk about Shokubutsu lighting facial foam. আজকে আপনাদের সাথে ডিসকাস করব শোকুবুৎসু একটা কডোমো ব্র্যান্ডের মানে ফেস ওয়াশ নিয়ে। এটা একটা থাইল্যান্ড ব্র্যান্ডের ফেস ওয়াশ। এটি অরেঞ্জ ফিল্ড অয়েল এবং বিয়ারবেরি থেকে আহরিত যোগ্য পদার্থের সাথে মিলিত হয়, যা পুষ্টিকর ত্বকের সজীব এবং ময়শ্চারাইজার দিয়ে হালকা করতে সাহায্য করে। এই শোকুবুৎসু ফেস ওয়াশের উপকারিতা: একটি হালকা ত্বকের সূত্র প্রতিটি ত্বকের অবস্থার জন্য উপযুক্ত, পুষ্টিকর ও ত্বককে নরম, আর্দ্রতা, মসৃণ এবং প্রাকৃতিক সচ্ছল হতে সাহায্য করে। এতে আছে ভিটামিন ভিটাফুট, ফলের নির্যাস দিয়ে তৈরি, যা ত্বকের কোনো ক্ষতি করে না। ভিটামিন এবং সমৃদ্ধি, যা ত্বকের এক্সফোলিয়েশনের জন্য প্রয়োজনীয়, যা ত্বকের উজ্জ্বল এবং প্রাকৃতিকভাবে স্বাস্থ্যকর দেখায়। এটা যে কোনো স্কিনের জন্য ব্যবহার করা যাবে, যাদের সেনসিটিভ স্কিন তারা ব্যবহার করতে পারেন। এটা আপনার স্কিনকে একটু লাইটিং করবে, ফর্সা করবে। এটা আপনি সারা বছর ইউজ করতে পারবেন, শীতে এবং গরমে। এটা একটা থাইল্যান্ড প্রোডাক্ট। এটার বর্তমান বাজার মূল্য হলো, এটা 100 গ্রামের একটা ফেস ওয়াশ। এটা বর্তমান বাজার মূল্য হলো সর্বোচ্চ 300 টাকা সামথিং, আশেপাশে মার্কেট অনুযায়ী বিক্রি হয়ে থাকে। এটি অনেক ভালো একটা ফেস ওয়াশ। এটা কোডোমোর কারণে কোডোমো একটা বড় একটা ব্র্যান্ড, আর সেটারই ফেস ওয়াশ এটা। আপনার এই ফেস ওয়াশটার যেগুলো ইনগ্রিডিয়েন্টস আছে সবগুলো ন্যাচারালি, যা আপনার স্কিনের জন্য কোনো রকমের কোনো ক্ষতি হবে না আমার মনে হয়। আর এতে আপনার যেসব পদার্থ দেওয়া আছে তা আপনার স্কিনের জন্য কখনো ক্ষতি করবে না। এবং শীতের জন্য সবচেয়ে ভালো খবর হলো, শীতে যে যারা একটা ময়শ্চারাইজিং ফেস ওয়াশ খুঁজছেন, সো তাদের জন্য এই ফেস ওয়াশটি বেস্ট হবে, কারণ এটা আপনার স্কিনটাই ময়শ্চারাইজ করবে, ড্রাইনেস দূর হবে। এবং ড্রাইনেস দূর তেমন হবে না, আপনার করবে আর কি, ময়শ্চারাইজ করবে। আর আপনার ত্বকের যে পুষ্টিকর উপাদান আছে, যা আপনার স্কিনকে নরম এবং আর্দ্রতা ভালো সঠিক রাখবে, আপনার হলো পিএইচ ব্যালেন্স করবে। আর এতে আছে এক্সট্রা ভিটামিন সি, যা আপনি স্কিনের জন্য এক্সফোলিয়েশন দূর করবে, প্রয়োজনীয় এক্সফোলিয়েশনের যোগান দিবে। সো এই বুটসু ফেস ওয়াশটি আপনার জন্য এই শীতে না, আপনি গরমে এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারবেন। সো এটা হলো কোডোমো ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ। এটা 100 ml ফেস ওয়াশ। এটা অনেক ভালো, আশা করি আপনার স্কিনের জন্য। সো এটা ব্যবহার করে দেখেন। আসসালামু আলাইকুম।